কলকাতার নলিনী গুহ সভাগৃহে নৃত্য, সুর, সংস্কৃতির বন্ধনে, ছন্দে ও আনন্দে, শিল্প, সৌন্দর্য ও সংস্কৃতির এক অনন্য ছন্দে ও আনন্দের সাংস্কৃতিক সন্ধ্যা ২রা অগস্ট রবিবার ২০২৬ সন্ধ্যায় কলকাতার বিপ্লবী নলিনী গুহ সভাগৃহে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, ছন্দে ও আনন্দের প্রাণ প্রতিমা রত্না দাসের শুভ উদ্বোধনী সঙ্গীতের পর একের পর এক মনোমুগ্ধকর সঙ্গীত, কবিতা, নৃত্য পরিবেশনায় মুগ্ধ হয়ে ওঠেন উপস্থিত দর্শকরা। বর্ষা ও স্বদেশভিত্তিক ভিন্ন ভিন্ন পরিবেশনার অপূর্ব সমন্বয়ে শিল্পীরা তাদের অসাধারণ দক্ষতার পরিচয় দেন। প্রতিটি পরিবেশনাই দর্শকদের উচ্ছ্বসিত করতালিতে বারবার মুখরিত হয়ে ওঠে। বিশিষ্ট অতিথিরা তাদের বক্তব্যে শিল্পচর্চার মাধ্যমে নতুন প্রজন্মকে সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখার গুরুত্ব তুলে ধরেন এবং আয়োজকদের আন্তরিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তাদের প্রাণবন্ত ও সাবলীল উপস্থাপনা অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তোলে। সর্বোপরি শুধুমাত্র একটি বিষয়ভিত্তিক বর্ষা ও স্বদেশ অনুষ্ঠান নয়, বরং শিল্প, সংস্কৃতি, সৌহার্দ্য ও সৃজনশীলতার মেলবন্ধনে এক অপূর্ব উৎসবে পরিণত হয়। নৃত্য, গীত ও বাদ্যের অনবদ্য পরিবেশনা এবং দর্শকদের আন্তরিক ভালোবাসায় প্রেক্ষাগৃহ এক স্মরণীয় সাংস্কৃতিক সন্ধ্যার সাক্ষী হয়ে থাকে। রিপোর্টার শম্পা দাস। নিবেদনে দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা স্বদেশ। শিল্পী আঁকের ছবি বৃষ্টি এলে ওঠেন জেগে মেঘদূতেরই কবি। নমি নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। মাঝে এসেছ ললাটে ফুল আড়ালে থেকো না লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো। যেথায় একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি হৃদয় তন্ত্রে রাতের মন্ত্রে উঠেছিল রঙ্গনি। বৃষ্টি পড়ে টাপুর টুপু, নদে এলো বান, আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা। দেশে তাই হোক
কাঁদাতে কি ভয়ে আছে বন্ধু বুকে অঞ্চলে ঢাকিলে তবু ঢাকা নাহি থাকে এসো এক সঙ্গে বাঁচি আনন্দ, দুঃখে কাঁদে সুখে হাসি, আমরা ভালোবাসি। কালো জলে